হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে হাবিব মোটরস থেকে নতুন আর একটা ভিন্ন ধরনের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওর টপিকটা হচ্ছে কিভাবে আপনারা অনেক সুন্দর করে আপনাদের গাড়ির সাউন্ডটা অ্যাকুরেট করবেন। দেখা যাচ্ছে আমাদের সাউন্ড অনেক বিকট শব্দ হয়ে যায়, মানে মনে হচ্ছে যেন কিছু কিট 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 করে শব্দ করতেছে, মনে হচ্ছে যেন কিছু ফিটতেছে। তো এরকম শব্দটা আপনার দৌড়াইতে হলে কীভাবে দৌড়াবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। মূলত আমরা প্রথমত মানে এই শব্দটা হচ্ছে টেফিটের। এই টেফিটের শব্দটা দৌড়াতে হলে আমরা প্রথমত আমরা পুরার টাঙ্কি, সাইড কভার এগুলো সব খুলতে হবে। মানে পুরোপুরি একটা গাড়িকে যতটুকু করতে হয় মানে পুরোপুরি খুলতে হবে। খুলে আমরা আপনাদেরকে সুন্দরভাবে কাজটা বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব, যেহেতু করে আপনারা ঘরে বসে কাজটা করে নিতে পারেন। কারণ দেখা যাচ্ছে আপনাদের অনেক ভাইদের গ্যারেজ বাড়ি থেকে অনেক দূরে, দেখা যাচ্ছে আপনারা এই সাউন্ডটা ঠিক করতে পারতেছেন না। তো আপনারা কীভাবে এইসব ছোটোখাটো কাজগুলো করে নেবেন তা আপনাদেরকে সুন্দরভাবে দেখাবো। আপনারা সুন্দরভাবে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। দেখলে অবশ্যই আপনারা বুঝে নিতে পারবেন এবং কি শিখতেও পারবেন, আর এবং কি আপনাদের কাজগুলো কীভাবে করে মিস্ত্রিরা অবশ্যই বুঝে নিতে পারবেন। দেখতে থাকুন ভিডিওটি না টেনে, আমি আপনাদেরকে পুরো ভিডিওটি দেখাবো সুন্দরভাবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আশা করি আপনারা আমাদের কাছ সাথেই আছেন। আমরা এখন টেফিট কভারের নাটটা খোলা শেষ। আমরা খুলে আপনাদেরকে সুন্দরভাবে কিভাবে টেফিটটা অ্যাকুরেট করব আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনারা সুন্দরভাবে দেখতে থাকুন, তাহলে বুঝতেও পারবেন এবং কি কীভাবে আপনাদের কাজগুলো আমরা মিস্ত্রি ভাইরা করে থাকি। অনেক সুন্দর করে কাজটা আমি করে দেখাচ্ছি আপনাদেরকে, সুন্দরভাবে দেখতে থাকুন ভিডিওটি না টেনে। আমার টেফিট কভারটা খোলা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে টেফিটটা মানে টফে আনবো, মানে প্রথমে আমি টাইমিংটা টফে আনবো, আনার পরে আমি আপনাদেরকে দেখাবো। দেখিয়ে দিলে অবশ্যই আপনারা বুঝে নিতে পারবেন কীভাবে করতে। দেখুন আমি টেফিটটা দেখতেছি লুজ না টাইট। হ্যাঁ, এখানে দেখতেছি টেফিটটা অনেক টাইট হয়ে আছে। এখন আমি সামান্য একটু লুজ দিয়ে দেবো। দুইটা টেফিট টাইট হয়ে গেছে আর দুইটা টেফিট লুজ হয়ে গেছে, এই জন্য টুনিংটা বন্ধ হয়ে যায়। এরপরে কিটকিট একটু শব্দ করে। যে দুইটা টেফিট লুজ হয়ে গেছে ওই দুইটার কারণে কিটকিট একটু শব্দ করে, আর যে দুইটা টেফিট মানে টাইট হয়ে গেছে ওই দুইটার কারণে আপনার টুনিংটা অ্যাকুরেট থাকতেছে না। অবশ্যই আমি সুন্দরভাবে লুজ করে আর দুটো টাইট করে মিলিয়ে দেবো। আপনারা সুন্দরভাবে দেখতে থাকুন কীভাবে কী করতেছি। অবশ্যই আমি এখন টফে আনতে হবে, আমি এখন টফে আনবো, আপনারা দেখতে থাকুন সুন্দরভাবে। তো ভিউয়ার্স দেখতেছেন আমি এখন আপনাদেরকে টপে আনতেছি।
পিস্টনটা টপে আনতেছি, টাইমিংটা অ্যাকুরেট করতেছি, করার পরে টেফিটটা মিলাতে হবে। যদি আপনি টাইমিংটা অ্যাকুরেট করার সাথে টেফিটটা মিলাতে যান তাহলে আপনার টেফিটটা অ্যাকুরেট হবে না, দেখা যাচ্ছে লুজ বা টাইট থেকে যাবে। এখানে দেখেছেন একটা টেফিটের টাইমিং ফিনিয়ামের মধ্যে একটা দাগ আছে, দুইটা দাগ আছে। অনেক গাড়িতে আবার একটি দাগ থাকে, তো এই দাগটি সামনের দিকে রাখবেন, আর যদি দুইটা দাগ থাকে তাহলে দুটোটা দাগ অ্যাকুরেট করে দিবেন। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, টেফিটটা হালকা একটু লুজ দিয়ে দিচ্ছি, সুন্দরভাবে লুজ দিয়ে অ্যাকুরেট করতেছি, যেহেতু করে আপনার টুনিংটা এবং কি সাউন্ডটা অ্যাকুরেট থাকে। তো বেশ না টেনে সুন্দরভাবে দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন, তাহলে বুঝতেও পারবেন এবং কি শিখতেও পারবেন। আর যারা এখনও আমাদের হাবিব মোটরস চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তারা অবশ্যই আমাদের হাবিব মোটরস চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে সাথে থাকা বেলটি অন করে দিবেন, যেহেতু করে নিত্য নতুন ভিডিওগুলো সবাই আগে পেতে পারেন। না টেনে সুন্দরভাবে দেখতে থাকুন, আমরা অবশ্যই আপনাদেরকে পুরোপুরি কাজটি বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করতেছি ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমি অবশ্যই আপনাদেরকে সুন্দরভাবে সাউন্ডটা শোনাবো, অনেক সুন্দর করে আমি সাউন্ডটা মিলেছি এবং কি টোনিংটা অ্যাকুরেট করছি। আপনারা সুন্দরভাবে আমাদের টোনিংটা এবং কি সাউন্ডটা মিলিয়ে দেখিয়ে দিয়েছি আপনাদেরকে, অবশ্যই আপনারা দেখে যাবেন, সুন্দরভাবে সাউন্ডটা শুনে যাবেন। আমাদের গাড়ির সাউন্ডটা অনেক সুন্দর হয়ে গেছে, আগে অনেক ভিকট খারাপ ছিল, এখন অনেক সুন্দর হয়ে গেছে সাউন্ডটা, আপনারা সুন্দরভাবে বুঝে নেবেন। তো ভিউয়ার্স, আশা করি এখন আপনারা আমাদের সাথেই আছেন। আমাদের এখানে দেখতেছেন আমরা টেফিট কট্টাগুলো লাগাইতেছি, সুন্দরভাবে টেফিট কট্টাটা লাগাইতেছি। এখন আপনাদেরকে আমি সুন্দরভাবে স্টার্ট করে সাউন্ডটা শুনিয়ে দেব, অনেক সুন্দর করে। দেখা যাচ্ছে অনেক টাইমে আমাদের সাউন্ড খারাপ হতে পারে, ভালো হতে পারে, কারণ হচ্ছে মোবাইলের ভিডিওর মধ্যে অবশ্যই একটু সাউন্ড খারাপ হয়। তো আপনারা সুন্দরভাবে সাউন্ডটা শুনে নেন, অনেক সুন্দর করে আমরা সাউন্ডটাও মিলেছি এবং কি টুনিংটা অ্যাকুরেট আছে। অবশ্যই আপনারা দেখতেই থাকুন ইনশাল্লাহ। আমি এখন গাড়িটাকে স্টার্ট দেবো, দেখতে থাকুন। স্টার্ট দিয়ে আপনাদেরকে সাউন্ডটা শুনিয়ে দিচ্ছি, মনোযোগ সহকারে শুনুন।